শুভ সন্ধ্যা সবাইকে। আর একটু আগে তো প্রচুর বৃষ্টি হয়ে গেল, তার আগে ছাদে গিয়েছিলাম, তখন পুরো চারিদিকে কালো মেঘ হয়ে আছে। আর নতুন করে আবার যে ফুলগুলো এসেছে, আগে তো একবার সব নষ্ট হয়ে গেছে, এগুলো নতুন এসেছে, সেগুলোও দেখছি অনেক এসেছে, সেহেতু অর্ধেক দেখছি হলুদ হয়ে গেছে, মানে এগুলো আর হবে না। তো সেগুলো হাত দিয়ে আমি পাকিয়ে পাকিয়ে ফেলে দিচ্ছিলাম। আর এই যে একটা ডাল দেখো, কতগুলো ফুল এসছে, এতগুলো ফুল কিন্তু হবে না, এতগুলো ফুল থাকবে না, নষ্ট হয়ে যাবে কিছু। আর গাছে প্রচুর পিঁপড়ে হয়েছে, পিঁপড়েতে কি দেবো বুঝতে পারছি না। আমার কাছে সার্ফ পাউডার ছিল, একটু দিয়েছি ছড়িয়ে, দেখে নিম তেল স্প্রে করব। আর এই যে ফুলগুলো দেখছো, এগুলো সব নষ্ট হয়ে যাবে, ওই হলুদ হয়ে গেছে, সব নষ্ট হয়ে যাবে।